এই কে এসেছে হোকো ব্র্যান্ডের একটা হচ্ছে কলিং বেল। এই কলিং বেলটার স্পেশাল বিষয় হচ্ছে এটা জাস্ট হচ্ছে যে কোনো অ্যাডাপ্টারে লাগিয়ে নেবেন, আর হচ্ছে এই যে রিমোট দিয়ে আপনি প্রায় অনেক অনেক দূর থেকে ইউজ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এটার মধ্যে কিন্তু 60-এর উপরে রিংটোন আছে। মানে অনেকগুলো রিংটোন সেট করা যায়, খুবই জোস একটা জিনিস। একদম বেস্ট প্রাইসে নিতে হলে ইনবক্স করুন এখনই।